তো গাইস, আশা করি তোমরা আসলেই সকালে নাইস। তো তোমরাও কি আমার মতো মানে ঠিকমতো শর্টগান ইউজ করতে পারো না? শর্টগান ইউজ করতে গেলে এরকম অদ্ভুত অবস্থা হয়ে যায়। তো টেনশন নিও না, এই ভিডিওতে আমি তোমাকে শর্টগান রিলেটেডই কিছু দিব, মানে শর্টগান কীভাবে রেডলি ইউজ করতে হয় সেটা তোমাদেরকে বলবো। তো শুরু করা যাক। তো প্রথমে আমি শর্টগানের কিছু হিডেন মেকানিজম দিয়ে বুঝাবো, মানে শর্টগান আর কি অনেক কিছুই আছে যেগুলো আমরা হয়তো জানি না, সেখানে আর কি আজকে ভিডিওতে টপিক মানে কথা বলবো এটা নিয়ে। তো শর্টগান আমাদের ভালো মতো চালাইতে হলে সেন্সিটিভি আর এটার এইম ইমপ্রুভমেন্ট টেকনিকগুলো আমাদের জানতে হবে। তো সেগুলো যদি আমরা জানতে পারি তাহলে আমরা শর্টগান ভালো মতন ইউজ করতে পারবো। শর্টগান আমাদের মনে রাখতে হবে, শর্টগানের বুলেট আর এআরের বুলেট কোনোদিনও সমান না। এআরের বুলেটে এক টাইমে একটা বুলেট বের হয়, কিন্তু শর্টগানের একটা বুলেটে 9টা শেল বের হয়। তো তোমাদের এই কথাটা ভালো মতন বোঝানোর জন্য আমি দেখতেছো আমি ট্রেনিং গ্রাউন্ডে এসে গেছি, আর আমাদের একটা এসএফকে আর হচ্ছে ডিবিএস আছে শর্টগান। এখন দেখছো আমি কিন্তু আর হেডে মারছি, বাইরে কিন্তু কয়েকটা বুলেট লাগছে, কারণ 9টা বুলেট কয়েকটা লাগবে না। যদি বডিতে লাগাই তাহলে কিন্তু বাইরে যাইতেছে না। তাই তো কী বুঝলাম, আমাদেরকে বডিতে শর্ট করে ট্রাই করতে হবে বেশি। বডিতে শর্ট করলে বেশিরভাগ শেলটা গায়ে লাগবে। আবার দেখো আমরা যদি ক্রাউচ করি আমাদের এটা কিন্তু ছোটো হইতেছে, ক্রসের ব্যাপার আর কি। এটা ক্রাউচ ছোটো হইতেছে, মানে ক্রসের যদি ছোটো হয় তার মানে কি আমাদের অ্যাকুরেসি বাড়বে। আবার যদি আমরা জাম্প করি, দেখো জাম্প করলে আমাদের অ্যাকুরেসি কিন্তু বাড়তেছে, মানে ক্রসেরটা বাড়তেছে, ক্রসের বাড়লে কি অ্যাকুরেসি কমতেছে। তো চেষ্টা করতে হবে প্রয়োজন ছাড়া জাম্প না করার জন্য। আরেকটা কিছু ইফেক্ট তোমাকে জানায় যে হচ্ছে ডেডলি পিক যদি তুমি করো তাহলে এটার মানে সুবিধা তুমি মানে বলার মতো না। তো ডেডলি পিক যদি তুমি ভালো মতো জানতে চাও তা আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা তোমরা দেখতে পারো। তো এটার কারণে আর কি এনিমির কাছে আমাদের বডিটা খুবই কম স্ক্রিনে আসে, তো আর মারার চান্স খুবই কমে যায়। আরেকটা কথা বলি, যেটা দেশে হ্রাস করার ক্ষেত্রে তোমরা কোনো অ্যাপার্টমেন্টে হ্রাস করার ক্ষেত্রে টিপিপি থেকে এফপিপি নিবা। এটা কীভাবে, ধরো আমি এখানে হ্রাস করতেছি, এখন তুমি মানে দেখতেছো ডান পাশে বাম পাশে কিন্তু আমি ওয়ালের কারণে দেখতে পাচ্ছিলাম না। এখন যদি আমি ফার্স্ট পার্সনে যাই আমি কিন্তু এক চান্সে দেখতে পেতেছি, একটু হলেও দেখতে পারতেছি, তাই আমি অ্যালার্ট হইতে পারবো আর মারতে পারবো। তো এই জিনিসটা খেয়াল করবা। এখন তোমাকে আরেকটা এক্সাম্পল দেই, মানে এখন তুমি দরজার ভিতরে যাবা, এখন তুমি যদি নর্মালি যাও তুমি কিন্তু সামনে এনিমিটি দেখতেছো, যদি সামনে ঘরে কেউ থাকে, এখানে কেউ থাকে, ওকে দেখতে পারতেছো। এখানে যাও, মারতে যাও। এখন তুমি যদি সাডেনলি খেয়াল করো যে ডান পাশে বাম পাশে যে দরজা আছে ওখানে কয়েকজন পিক নিয়ে আসে, তুমি কিন্তু কোনোভাবে বাঁচতে পারবা না। এই জন্য ফার্স্ট পার্সনে তুমি নাও, তুমি এক চান্সে এটাও দেখতে পারবা, এটাও দেখতে পারবা। এক চান্সে দেখলেও তুমি হয়তো কভার থেকে মারতে পারবা, যেভাবে মারতে পারো তুমি অ্যালার্ট হইতে পারবা। তো এটা গুরুত্ব আর কি অনেক কাজের। তোমরা চেষ্টা করবো হ্রাস করার সময় আর কি মানে ফার্স্ট পার্সনে যাওয়া। আরেকটা জিনিস তোমাকে মেক শিওর করে দিই, তোমরা শর্টগান তোমার এম স্টেবল করতে হবে আর এম ফ্লিকিং এ দুটো শিখতে হবে। তো এ দুটো যদি তুমি শিখো তাহলে তোমার শর্টগান চালানোটা তোমার জন্য ইজি হয়ে যাবে, তুমি সহজে এটাকে কন্ট্রোল করতে পারবা। তুমি ভিডিও শুরুতে দেখছো তো আমি মানে কন্ট্রোল করতে পারতেছিলাম না, মানে তোমাদের দেখানোর জন্য আর কি ভাঙ করছি। তো এটা যেহেতু শর্টগান পুরো এয়ার থেকে আলাদা, তাই এটার টেকনিকগুলোও কিন্তু আলাদা হবে, সেদিকে খেয়াল রাখতে হবে। আবার শর্টগান যখন ইউজ করবো তখন জাইরোস্কোপের সাথে থাম ইউজ করার চেষ্টা করবা। যখন তুমি জাইরোস্কোপের সাথে থাম ইউজ করো তোমার কিন্তু মানে অ্যাডভান্টেজ অনেক থাকে, যেরকম তোমার ফোন গ্রিপ আনকমফোর্টেবল হবে না, মানে কমফোর্টেবল হবে আর কি। যেহেতু আমরা ফোনে খেলি, যেহেতু পাবজি মোবাইল, তো এটা মানে থামের সাথে জাইরোস্কোপ ইউজ করাটাই ভালো। আর যারা নন জাইরো প্লেয়ার আসছো তাদের ব্যাপারটা আমি সরি টু সে আমি বলতে পারতেছি না, কারণ আমি নন জাইরো কোনো দিন ছিলাম না। আমার মামা ছিল, তবে এটা আমি জানি না সে ক্যামেরা করতো। তো আশা করি তোমার কথাগুলো আমার শুনে ভালো লাগছে, তোমার জন্য এটা মানে অনেক উপকারী হবে আমার এই টিপসগুলো। তোমরা যদি এগুলো মানে কাজে লাগাইতে পারো তো তোমার শর্টগানের এইটা অনেক ইমপ্রুভ হবে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।